আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা ইলিশ মাছের মাথা দিয়ে মাশকালাই ডাউলের রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে নিয়েছি ইলিশ মাছের 2 পিস মাথা আর 2 পিস মাছ আর এরকম কাঁচাগুলো, আর নিয়েছি 1 কাপ মাশকালাই ডাউল। এরকম ভাজা ডাউল কিনতে পাওয়া যায়, এই ডাউলগুলো ভাজা, তাই আর ভাজতে হবে না। এবার এই ডাউলগুলোকে আমি ভালো করে ধুয়ে 20 থেকে 30 মিনিট সিদ্ধ করে নেব। ডাউলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে হাঁড়িতে সিদ্ধ করবো সেই হাঁড়িতে ডাউলগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। তিরিশ মিনিট পর ডালটা এরকম সিদ্ধ হয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে ডাউলের পানি সহ ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, 7-8টা কাঁচামরিচ, 3 কোয়া রসুন, এরকম 1 টুকরো আদা। এটাকে আমরা ব্লেন্ডারে দিয়ে পেস্ট তৈরি করে নেব। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। চুলায় আমরা একটা কড়াইতে 4 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ আস্ত জিরা, মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, এবার অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা মাছ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
হাফ কাপ পানি দিয়ে মাছটাকে 5 মিনিট কষিয়ে নেব। মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার আমরা ডাউলটা দিয়ে 2-3 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি ডালটাকে বেশি ঘনও রাখবো না, আবার বেশি পাতলাও করব না। আপনারা যদি বেশি ঘন করতে চান তাহলে পানির পরিমাণটা কমিয়ে দিবেন, আর যদি পাতলা করতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। চারটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 কাপ পানি দিয়েছি। এবার আমরা 5-7 মিনিট রান্না করব মিডিয়াম আঁচে। 7-8 মিনিট পর ডাউলের ঘনত্বটা এরকম হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর ধনেপাতা কুচি দিয়ে নেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে মাশকালাই ডাউলের রেসিপি। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার ট্রাই করেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।